উপরে থেকে অলরেডি মারা শুরু করছে। কুন্ডু চিল দেখছস কখনো? হ্যাঁ মাশাআল্লাহ। চল মাই বুঝছো যা। ওরে অস্থির রে ভাই, ও অলরেডি খাবার ধরছে। ওরে ভাই আমরা হোপফুলি আরো এক জায়গায় শিফট করবো যেখানে অ্যাটলিস্ট ওর বেটার হবে আর আমি আপনাদের বেটার ভাবে হেজকরে দেখাইতে পারবো। ওকে, দিস ইজ দ্য প্ল্যান, নিউ প্ল্যান। ইয়ো কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা। তোমাদের চোখগুলা পরিষ্কার করতে হবে। হ্যাঁ দাঁড়াও, শেষ সবার চোখ মুখ মোছানো বাবু। খেলো খেলো, আমরা হেজকটারে উপরে নিয়ে যাই আমাদের শেলবি বাইরে। তো এটার মধ্যে আমাদের শেলবি আছে, আমাদের যে হেজক ওরে উপরে নিয়ে আসছে। এখানে একটু রোদও পাইলো, ওর জন্য অ্যাকচুয়ালি এটা ভালো। হ্যালো আসসালামু আলাইকুম, আমি রাফিদ হক অ্যান্ড ওয়েলকাম টু ডগো স্টেজ। কেমন আছেন আপনারা সবাই? একটু এই রুমের মধ্যেই থাকবে। এই যে আমাদের শেলবি। ওরে ভাই ও, ওরে ভাই ও, আপাতত একটু এটা ছাড়া থাক। হ্যাঁ ও খাইতে পারবে হোপফুলি, ঠিক আছে। একটু এভাবে রোদ নিক, রোদ নেওয়াটা অনেক জরুরি। অ্যান্ড আই ওয়াজ ভেরি রাইট, আমি নিচে আসছি আর এই যে আমি দেখতেছি যে আমাদের যে হেজক আছে শেলবি, ও অলরেডি খাবার ধরছে। সরি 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 ভাই সরি, এরা কিন্তু সবই রোদের কারণে। রোদটা আসলে এদের মারাত্মক কাজে দেয়। কবুতরের রুমে একটু যাই আসি, দেখি হোয়াটসঅ্যাপ। হ্যালো কবুতর, আচ্ছা তোমাদের একটু ছাড়ি। ওরা অস্থির রে ভাই অস্থির। তুচি তুচি ভাই ওগুলো থাক, তোমার মেয়ে বন্ধু এনে দিছি আমি, কতগুলো বন্ধু এনে দিছি, থাকো। ওরে আমি না ছাড়ি, ওর তো একটা সমস্যা আছে, ঠিক আছে। সমস্যাটা আল্লাহ করে যদি চলে যায়, জানি না ওর কি এগ বাইন্ডিং হইছে নাকি, বাট বুঝতে পারতেছি না কি হয়েছে। আল্লাহ ভরসা, বাকি দেখি কি হয়। এই খাবারটা দিছে, এরা নাকি ফ্যান্সি কবুতর, এরা ভালো খায়, তো এটা দিয়ে দেখি খায় নাকি। আমার কবুতর এরা ভিতরে ছাড়া থাক, আমরা একটু চিলে রেতে যাই। উপরে উঠা বয়ে রয়েছে হুদাই। আচ্ছা থাক, তগো ইচ্ছা, যা মন চায় কর, প্যারা নেই। কবুতর যে এত সুন্দর হয়, মানে মাশাআল্লাহ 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 একটা জিনিস। আমাদের শেলবি এখনো চলতেছে খাবার। সামওয়ানস কলিং। শেলবি একটু খাইতে কি দেখবো না তোমারে? একটু দেখি, কিন্তু খাইতেই আছে, এমন না যে খাইতেছো না। খাও দেখি। না মামা দেখাইবো না, থাকা। চিল এরিয়াতে যাই, কি অবস্থা দেখাস। মাঝে মাঝে আমি তোর কাহিনী বুঝি না, তুই কি আমার পছন্দ করস না, তুই আমার দেখতে পারস না, কোনটা আমার বুঝা। ওই আয় আমার মাথার মধ্যে এমন ভাবে মাইট দেয়, এটা যারা যারা আপনারা দেখতেছেন ওরা চিনেন যে এই চিলটা মাথার মধ্যে গরম। চোখ মুখ দেখা রাখি আমি, কারণ আই ডোন্ট ওয়ান্ট যে আমার ওই কিছু কইরা ফেলাক। শোনো, এখন তোমার গোসল করার সময়, বুঝছো? যা, আমরা চিলের পানি দেই, যেতেছি পানি শেষ, পানি দিয়ে দিই, তারপর একটু পর খাবার দিতেছি। চিলগুলারে এখানে পানি দিয়ে দিছি আমি, এখন ওরা গোসল করলে করুক, পরেরটা পরে দেখা যাবে, ওইটা নিয়ে প্যারা নেই আমার। কিন্তু আমার চোখে পড়ে গেছে অন্য একটা জিনিস, এটা হইতেছে যে এই চিলটা, এটা না যেটা উঠে গেছে, এটা না, এই যে দিস ওয়ান চিলটা মাশাআল্লাহ ঠিক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই চিলটারে আমরা রেস্কিউ করছিলাম হইতেছে পাকিস্তান মাঠের এখানে একটা বাড়ি থেকে। একটা আপু আমাদের ফোন করছিল, পরে অটো আর অনেক জায়গায় নিয়ে আসছিল এই চিলটা। তো আলহামদুলিল্লাহ এই চিলটা খুবই ভালো হয়ে গেছে, অ্যান্ড ইটস রিলিজ টাইম। চলো না রে নিয়ে আসি। ওই যে মাম্মা এসো এসো এসো। এই যে চিলটা ভাই উড়াউড়িও করতেছে, চিলটা খুবই ইয়াং একটা চিল, আর আমার অনেক আগেকার চিলদের মনে করে, যাদের আমি ফার্স্ট টাইম রিলিজ করছিলাম। আও মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলো, so it's time for you to go, let's go. সেই না মাশাআল্লাহ, পুরো পারফেক্ট হয়ে গেছে এই চিলটা। আমাদের জালালি কবুতর এরা চলে আসছে, যারা খাইতে আসে। তো
তো তার আগে আমি আমাদের এই চিলটারে ছেড়ে দিই। আই হোপ সে চলে যাক জায়গাটা জায়গায়। কি কুন্ডু, চিল দেখছস কখনো? হ্যাঁ চিল দেখছস? দেখ খাই ফেলাইব। সো দ্য বেস্ট অপশন ইজ যে আমি ওরে এখান থেকে ছেড়ে দিই, বা জালালি কবুতর আমাদের ভয় পাইতেছে না তেমন একটা। যাওগা, হ্যাভ আ গুড লাইফ। ওকে টাটা। অনেক ইয়াং একটা বার্ড তুমি, তোমার লাইফে অনেক কিছু করতে হবে বুঝছো, যাইতে পারো। ডোন্ট প্লে ডেড। এখন ওই মানে ডেড প্লে করতেছে, উপরে থেকে অলরেডি মারা শুরু করছে এন্ড হি ইজ আউট। আলহামদুলিল্লাহ আমরা একটা চিল আজকে ছেড়ে দিছি and it's the greatest feeling of all time. হ্যাঁ বয় রয়েছে, ওয়েট কিছু চাই না। আই জাস্ট হোপ এই ইয়াং চিলটা তার জীবনে না আটকায় কোনো কিছুতে। খাওয়া দাবার লাগলে তো আমি আসি। তো দিয়ে রাখি আমাদের জালালিরা বেচারারা চলে গেছে, দূরে দূরে দিয়ে রাখি, যখন দরকার পড়বে এখানে নেব না। চলেন এখন আমরা আমাদের বেডরুমে যাই। রুমের অবস্থা ভালোই লাগতেছে, পর্দাটা উঠাই। ফার্স্টে যদি আমরা দেখতে যাই তাহলে আমরা দেখবো যে আমাদের ডায়মন্ড ডাবেরা মাস্ত একটা নেস্টিং নিয়ে বসে। ওই যে ফিমেলটা এখানে, মেলটা এখানে। জানি না মেলে কি করতেছে, কিন্তু জানি না আজকে ওরা ডিম দিছে নাকি। একটু পর চেক দিব না, কি বলেন? নাকি দিব, একটা চেক দিয়ে দেওয়া তো উচিত। এ ভাইয়া, ডু ইউ হ্যাভ হোয়াট আই ওয়ান্ট? ডিস্টার্ব করতে মন চায় না, আবার মনও চায় যে আসলে ডিম দিছে কি দেয় নাই, বুঝি না। আচ্ছা এর মাঝে যদি আমরা খবর পাই যে ডিম দিয়ে দিচ্ছে তাহলে আমরা দেখায় দিব, আর আমি সবাই খাবার টাবার দিতে থাকি। ওকে কুন্ডুরা বাইরা। মাগুমা মাগুমা কি দৌড়। লব্বাই আহেন, আও আহো আহো লব্বাই আহো। এই গার্ডেনটা ওদের জন্য মানে একটা মানে প্রোডাকশন হাউস হয়ে গেছে। এইখানে তারা সুন্দর ঘাস পায়, খ্যার পায়, নতুন নতুন সবজি পায়, ওখানে যেগুলো উঠে ওগুলারে খাইতে থাকে। যে পটি আর ইউরিন দিয়ে আই গেস আমার মাটি আরো ফার্টাইল হইতেছে। আই জাস্ট হোপ। আচ্ছা একটা কাজ করি, হে জগরে ওই ঘরে নিয়ে যাই। হ্যাঁ এখানে থাকো তুমি। হ্যাঁ আপাতত আমাদের নিচের ঘর ঠিক হয় অতক্ষণ এখানেই থাকবি। তো কই শেষ শেষ। আরে মিস্ত্রি, পুরা মিস্ত্রি লাগতেছে তোর। মিস্ত্রি বলে ইয়া বলবা না, বলবা মিস্ত্রি কি খারাপ নাকি? এই বেয়াদব। হ্যাঁ ওই মিও মি ছাড়া আই নো লাইম কই? লাইন ভিতরে উমা মিও মি দেখতে ছিল। সব খুইলা ফেলাইছে রে, সব খুইলা ফেলাইছে। বাবা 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 বাবা। এই যে পুডিং, এই যে পুডিং, পুডিংটা আরো সৌন্দর্যের মতো দিতে হবে। লাইক সৌন্দর্য বলতে কি মানে একবারে প্লেন। মারা চলে আসছে। খাও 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 খাও, কিচ্ছু খাবো না, খাও। এ দেখো এগুলো তো ট্রিটস, তোমাদের অনেক পছন্দের জিনিস। নাও এই যে আমি দিব এই পটকা। এগুলো আবার গিনি পিগরে বেশি দেওয়া যায় না, অল্প স্বল্প দিতে হবে। এই আস্তে ডর লাগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, থাকো। যেহেতু আমাদের শেলবি, আমাদের হেজগ এই রুমে, তো আমাদের এই রুমটা অবভিয়াসলি গরম রাখা লাগবে। তো সেই করি, এটাই হোক। আমাদের পাখি রুম পুরো এখন গরম হয়ে যাবে একটু পরই। আমরা লাগাই রাখি এটারে, গিনিপিগ আর খরগোশে ঢাকতে দিব। তো চলেন আমরা চিলদের খাবার দেই আর আকাশের চিলদের খাওয়াই। চলে আসছে সব চিলেরা। আগের মতো আজকে আমরা এখানে চিলদের খাওয়ায় এখানেই আমাদের ব্লগটা শেষ করে দিব। শুরু করি। আমাদের মাঝে আজকে তুফান আছে, যে আমার 2-3 বার বুঝাই দিছে যে আমি চলে আসছি। ওই যে আমাদের তুফান ওই দিক যায় বসছে, আমি একটু করে খাওয়াই নেই, তারপর হোপফুলি আমরা তুফান দিয়েও খাওয়াবো। আচ্ছা তো ভরপুর চিল।
তুফান এই যে তুফান তুফান কেমন শাবাশ so much for watching this video আল্লাহ আপনাদের ভালো রাখুক আপনাদের সুস্থ রাখুক and আপনারা দেখতে থাকেন ডগো সেজ থ্যাংক ইউ সো মাচ আসসালামু আলাইকুম